মানে জিজ্ঞেস করা দরকার। হয়েছে আসলে গতকালেরটা অনেক সহজ ছিল তো হয়েছে। আচ্ছা, ওকে ওকে, ঠিক জিজ্ঞেস আছে। করলে যে কি হয় আবার। আচ্ছা, এরপর আজকেটা শুরু করে দেখুন, আমি গ্রুপে নোট দিয়েছি, হচ্ছে এইজ অফ রেস্টোরেশন। রিস্টোর থেকে আসছে রেস্টোরেশন। রিস্টোর শব্দের অর্থ কি, মানে পুনর্বার, উম, পুনর্গঠন আর কি। তো ইংল্যান্ডের সিংহাসন, আমি এমনিতে বাংলাতে ব্যাকগ্রাউন্ডটা বলি যে এর আগে আমরা দেখেছি রাজা ছিল হচ্ছে কে, হেনরি হেনরি দ্য সিক্স নাকি এইট, ওইটা আমি সঠিক করে ভুলে গেলাম। কি হচ্ছে, নাকি জেমস দা ফার্স্ট, না জেমস দা ফার্স্ট না, এটা হচ্ছে জেমস দা, না না, মনে পড়ছে, এটা হচ্ছে তখনকার রাজা ছিল হচ্ছে চার্লস দা ফার্স্ট, ওকে, মানে প্রথম চার্লস। তো তাকে তো 1649, না 1649 না, তাকে হত্যা করছে হচ্ছে অলিভার ক্রomwell। ওটা কত সালে হত্যা করছিল, ওটা হচ্ছে 1649 সালে, ওকে। তো হুম। 1649 থেকে অলিভার ক্রomwell ইংল্যান্ডে শাসন করছে। এটা হচ্ছে 1660 সাল পর্যন্ত। 1660 সালে সে যখন মারা যায়, তখন আবার ইংল্যান্ডে এই চার্লস দা ফার্স্টের ছেলে চার্লস দা সেকেন্ড সে আবার সিংহাসনে আসে। এই যে রিস্টোর করা, এটার অনুসারে নাম হয়েছে এজ অফ রেস্টোরেশন। মনে হয় গুলিয়ে ফেলছি, আবার রিপিট করতেছি। রেকর্ড হচ্ছে নাকি? হ্যাঁ। হ্যাঁ, রেকর্ড হচ্ছে। যে ওকে, উম এটা হচ্ছে ঘটনাটা পুরোটা। ইংল্যান্ডে তখনকার সময় রাজা ছিল হচ্ছে আহ চার্লস দা ফার্স্ট। এটা হচ্ছে 1625 থেকে 1649 সাল পর্যন্ত। ওই চার্লসের নাম অনুসারে কিন্তু ওই স্টের নাম হয়েছে ক্যারোলিনেজ, ওকে। তো 1649 সালে যখন চার্লসকে হত্যা করে, এবং হচ্ছে সেই অলিভার ক্রomwell একজন পিউরিটান লিডার, সে দলনেতা হয় বা ইংল্যান্ডের রাজা হয়। এরপরে সে 1649 সাল থেকে 1660 সাল পর্যন্ত সে ইংল্যান্ডের শাসন ক্ষমতা মানে নিজের হাতে নিয়ে এবং ইংল্যান্ড সে শাসন করতে থাকে। এরপর 1660 সালে সে মারা যায়। অল্প কিছু দিনের জন্য তার ছেলে, তার নাম হচ্ছে রিচার্ড, সে ছিল একটা অনেক বলদ টাইপের। তো তাকে ইংল্যান্ডের সিংহাসনে বসানো, কিন্তু সে ঠিক মতো মানে রাজ্য শাসন করতে পারতেছিল না, যার কারণে একজন ইংল্যান্ডের লোকজন একজন রাজার দরকার হয়। তো যে চার্লস দা ফার্স্টকে হত্যা করা হয়েছিল 1649 সালে, তার ছেলে আবার চার্লস দ্য সেকেন্ড বা দ্বিতীয় চার্লস, সে আবার মানে তার বাবাকে হত্যা করেছে, সুতরাং সে পালিয়ে ফ্রান্সে চলে গেছিল। তো সেই অলিভার ক্রomwell মারা যাবার পরে সে আবার ফ্রান্স থেকে এসে ইংল্যান্ডের সিংহাসনে রিস্টোর করছে। এই এই কারণে এই এইজটার নামকরণ করা হয়েছে এইজ অফ রেস্টোরেশন। এবার কি বুঝতে পারছেন? সুমন বের ফাতিমা, সরি, ফারিয়াল তানহা। হ্যাঁ, বুঝতে পারছি তো। আচ্ছা। মারা যাওয়ার পরে, হ্যাঁ। হ্যাঁ, মানে মূলত তার বাপ মারা যাওয়ার পরে ছেলে সিংহাসনে নতুন করে আসছে, এই কারণে নাম হচ্ছে রেস্টোরেশন। রিস্টোর থেকে রেস্টোরেশন। রেস্টোর মানে কি, পুনর্গঠন। মানে বাপ তার বাবাকে তো হত্যা করেছে, এরপর ছেলে এসে ওইটাকে আবার পুনর্গঠন করছে, যার কারণে ওই রেস্টোর থেকে আসছে রেস্টোরেশন। ভাই, এইটার ছেলে ডিউরেশন তো কত? বেশি দিন সিংহাসনে থাকতে পারে নাই না? হ্যাঁ হ্যাঁ, সে তো অনেকদিন পর্যন্ত ছিল, চার্লস দা সেকেন্ড। ও। হম। সে ইংল্যান্ডের সিংহাসনে ছিল হচ্ছে কত সাল পর্যন্ত, এটা আমি বলতেছি। এটা হচ্ছে 1660 থেকে 1685 সাল পর্যন্ত। আচ্ছা। ওকে। এরপরে হচ্ছে এই এই যে ডিউরেশন 1660 সাল থেকে 1700 সাল পর্যন্ত। এবং এই যে কি বলছে হিস্ট্রি অফ দ্য পিরিয়ড, এই যে ইতিহাসটা কি, ইট সিমস এ কিউরিয়াস কন্ট্রাডিকশন এট ফার্স্ট গ্লান্স টু প্লেস দ্য রিটার্ন অফ দ্য চার্লস দ্য সেকেন্ড এট দ্য বিগিনিং অফ দ্য মডার্ন ইংল্যান্ড। মানে আহ, যে এটা মনে হচ্ছে না একটা যে কৌতূহলমূলক একটা ঘটনা ছিল, যে তার বাবাকে হত্যা করা হয়েছে, এরপরে সে পালিয়ে গেছে, দেন সে আবার সিংহাসনে আসছে। মানে তার দ্বারা মূলত মডার্ন ইংল্যান্ডটা আসতে বা ইংল্যান্ড কান্ট্রি আস্তে আস্তে মডার্নাইজ হতে শুরু করছিল, বা শিল্প বিপ্লব ওই সময় মূলত আস্তে আস্তে হতে শুরু করছিল। মানে 1760 সালে শিল্প বিপ্লব হবে, তো এর আগে থেকে আস্তে আস্তে শুরু হয়েছিল। তো সে চার্লস দ্য সেকেন্ডের সময় এই জন্য বলেছে যে সে হচ্ছে মডার্ন ইংল্যান্ড বিগিনিংটা হবে এই সময়, সে আস্তে আস্তে মানে সিংহাসনে আসছিল আর কি। দেন বলছে দ্য রেস্টোরেশন ওয়াজ দ্য গ্রেট ক্রাইসিস অফ ইংলিশ হিস্ট্রি। তবে ইংরেজ ইতিহাসে এটা কিন্তু বেশ বড় একটা ক্রাইসিস বা সংকটের সময় বলা যায়। দ্য চিফ লেসন অফ রেস্টোরেশন ওয়াজ দিস, এবং রেস্টোরেজের একটা মানে লেসন ছিল বা শিক্ষা ছিল, সেটা কি, ইট শোড বাই অফুল কন্ট্রাস্ট দ্য ট্রুথ অ্যান্ড অনেস্টি। মানে মানুষের মধ্যে সত্য, সততা, এইগুলার প্রয়োজনীয়তা নিয়ে মানুষের মধ্যে একটা বৈসাদৃশ্য বা হচ্ছে মানে একটা সন্দেহ ছিল আর কি। অ্যান্ড এ স্ট্রং গভর্নমেন্ট অফ ফ্রি মেন, মানে মানুষের স্বাধীনতা প্লাস এই যে যে সরকারি নিয়ম কানুন, এই সমস্ত কিছু নিয়ে আর কি মানুষের মনে একটা সন্দেহ ছিল। মোট কথা একটা কনফ্লিক্ট ছিল আর কি, যে তারা কি সায়েন্সকে অ্যাকসেপ্ট করবে নাকি হচ্ছে এই কি বলে এটাকে, রিলিজিয়নকে অ্যাকসেপ্ট করবে। মানে ধর্ম আর সায়েন্সের মধ্যে আস্তে আস্তে ডিফারেন্স হতে শুরু করে ওই সময় থেকে কিন্তু। এবং মডার্ন এজে এসে যখন আহ এই শিল্প, সরি,
ডেভেলপ হয়, সায়েন্স এন্ড টেকনোলজির অনেক বেশি প্রসার হয়, প্লাস হচ্ছে ডারউইনের যে অরিজিন অফ স্পিসিস বা বিবর্তনবাদ এটা দেওয়ার পর তখন মানুষের ধর্মপ্রতি বিশ্বাস অনেকাংশে কমে যায়। এবং এইটা শুরুটা হয়েছিল কিন্তু সেই রেস্টোরেশন এজ থেকে। এরপর বলছে দ্য কমপ্লিট অ্যান্ড ব্লাডলেস রেভলিউশন অফ দ্য 1688 হু ইজ কল্ড উইলিয়াম অফ অরেঞ্জ টু দ্য থ্রোন। মানে 1628 সালে ইংল্যান্ডে একটা বিপ্লব হয়, যে বিপ্লবটাকে বলা হচ্ছে গ্লোরিয়াস রেভলিউশন, বা ওইটার একটা বাংলা নাম আছে, সেটা হচ্ছে wait, কি বলে এটাকে, গৌরবময় বিপ্লব। ওকে, তো এইটা হয়েছিল 1688 সালে, এবং ওইটা হয়েছিল হচ্ছে উইলিয়াম দা অরেঞ্জ, বা অরেঞ্জের যে অরেঞ্জ একটা স্থানের নাম, তো সেখানকার উইলিয়াম সে যখন সিংহাসনে আসে, তো সেই সিংহাসনকে কেন্দ্র করে যে একটা রেভলিউশন হয়েছিল, ওই সংগ্রামটার নামই হয়েছে গ্লোরিয়াস রেভলিউশন। এটা হচ্ছিল 1628 সালে। এটা কিন্তু ফার্স্ট ইয়ার একটা কোশ্চেনে আসে, এটা হচ্ছে পলিটিক্যাল অর্গানাইজেশনে। Who is called William the Congreve or Orange to the throne was simply to indication of England's restored health and sanity. Modern England was formally established by the revolution, which was brought about the excess of the restoration. আচ্ছা, এখানকার মেন ঘটনা হচ্ছে এটা যে এই রেস্টোরেশন এইজটাতে মূলত রেস্টোর হয় চার্লস দ্য ফার্স্টের ছেলে চার্লস দ্য সেকেন্ডে, এবং তার সময় আস্তে আস্তে ইংল্যান্ডটা মডার্ন এইজে বা মডার্নাইজ হতে শুরু করে। এবং এই যে মানুষের মধ্যে একটা সন্দেহ ছিল ফুসন্ত, যে তারা কি রিলি লাইফ লিড করবে, নাকি এই বিভিন্ন রুলস বা নিয়ম কানুন লাইফ লিড করবে, অথবা তারা এই সৎ, তারপর হচ্ছে এই মানে সততা প্লাস সৎ, তারপরে হচ্ছে এই মানে এগুলোর প্রয়োজনীয়তা নিয়ে তাদের মধ্যে একটা সন্দেহ পোষণ কাজ করতেছিল। এবং 1628 সালে একটা গ্লোরিয়াস রেভলিউশন হয়, যেটাকে বলা হয় যে সরি 1728 সালে একটা রেভলিউশন হয়, এবং এটা মানে রক্তক্ষয়ী হয় না আর কি, এমনিতে একটা রেভলিউশন সংগ্রাম হয়েছিল, এবং যেটার নাম দিয়েছে গ্লোরিয়াস রেভলিউশন বা গৌরবময় বিপ্লব। এবং এটা হয়েছিল যখন উইলিয়াম অফ অরেঞ্জ সে ইংল্যান্ডের সিংহাসনে আসে। এটি হচ্ছে মোটামুটি হিস্টোরিক্যাল বা ওই এজের যে এমনিতে মেইন ইতিহাস ওইটুকু। বুঝতে পারছেন কি এটুকু সুমন ভাই? আর হচ্ছে ফারিয়াল তানহা। জি ভাই, বুঝতে পারছি, সমস্যা নেই। আচ্ছা, এরপর আছে লিটারারি ক্যারেক্টারিস্টিক, সাহিত্যের বৈশিষ্ট্যগুলো ছিল কি? ইন দ্য লিটারেচার অফ দ্য রেস্টোরেশন উই নট এ সাডেন ব্রেকিং, উই না হয় এখানে ওয়াজ, ওকে, ওয়াজ নট এ সাডেন ব্রেকিং, সাডেন ব্রেকিং হয় ফ্রম ওল্ড স্ট্যান্ডার্ডস। মানে আগের যে নিয়ম কানুন ছিল, এই নিয়ম কানুন থেকে কিন্তু সম্পূর্ণরূপে এই সাহিত্যের যে বৈশিষ্ট্য এগুলো সম্পূর্ণরূপে চেঞ্জ হয়ে যায়। মানে আগের যে নিয়ম কানুন ছিল ওইগুলো চেঞ্জ হয়েছে, বাট অতটাও চেঞ্জ হয়নি, আস্তে আস্তে চেঞ্জ হচ্ছিল। জাস্ট এস সোসাইটি ব্রোক আউট দ্য রেস্টুরেন্টস অফ দ্য পিউরিটিজম, মানে সমাজের মধ্যে যেরকম আগে আমরা দেখছি না, এর আগে যে কিন্তু পিউরিটানিজম ধর্মটা বা এই যারা পিউরিটান তারা কিন্তু মূলত লিড করতেছিল, তো তাদের অনেক শক্ত নিয়ম কানুন ছিল। তো সেই শক্ত নিয়ম কানুনের বেড়াজাল থেকে মানুষ আস্তে আস্তে বের হয়ে আসতে শুরু করে। যার কারণে কিন্তু এর আগের একটা ওই যে যখন আমরা হিস্ট্রিটা পড়ছি তখন ওখানে ছিল যে মানুষের মধ্যে যারা কি এরকম নিয়ম কানুন মেনে চলবে নাকি একটা লাইফ লিড করবে, এটা একটা কনফ্লিক্ট ছিল। তো এই যে এসে এই নিয়ম কানুন গুলো আস্তে আস্তে ভাঙতে শুরু করে, যার কারণে সাহিত্য গুলো আগের ধারা থেকে একটু একটু চেঞ্জ হতে শুরু করে, যদিও সম্পূর্ণরূপে অপোজিট হয়ে যায় না, বাট আস্তে আস্তে চেঞ্জ হতে শুরু করে। এর কিন্তু একটা এই ক্যারেক্টারিস্টিক ছিল এই যে। এরপর এটা বলছে নিউ টেন্ডেন্সিস, মানুষের মধ্যে নতুন নতুন প্রবণতা জাগ্রত হয় বা শুরু হয়। যার প্রথম হচ্ছে রিয়েলিজম। Realism কি? Realism is the presentation of men exactly as they are, an expression of the play, the expression of the plane. The early writers planned a realistic picture of the corrupt court and society. মানে মানুষ বা যারা সেই সাহিত্যিক টাইপের লোকজন ছিল তারা বাস্তব কোনো কিছু নিয়ে লেখালেখি শুরু করে, মানে সমাজ বা সমাজের চিত্রটা যেরকমটা ছিল ঠিক সেরকম ভাবে তারা ওটাকে রিপ্রেজেন্ট করার চেষ্টা করে, কোনো প্রকার হাইপার বল ইউজ করে বা কাল্পনিক কোনো কিছু নিয়ে তারা লেখালেখি কম করতো। তারপর হচ্ছে সেকেন্ড tendency of the age was toward directness and simplicity of expression, মানে তারা সিম্পল উপায়ে বা সরাসরি কোনো কিছু এক্সপ্রেস করতো। and to this excellent tendency our literature is greatly indebted. In both the Elizabethan and the Puritan ages the general tendency of the writers was towards extravagance of thought and language, মানে এলিজাবেথিয়ান এজে আর হচ্ছে পিউরিটান এজে যারা কবি ছিল বা লেখক ছিল তারা মূলত হচ্ছে অতিরঞ্জিত করে কোনো কিছু বর্ণনা করতো। Sentence are often involved and loaded with Latin quotation and classical allusion. তারা যে যে লেখালেখি করতে লেখালেখির মধ্যে ল্যাটিন যে কোটেশন এগুলো ইউজ করতো, তারপরে প্রাচীন গ্রিক বা রোমান যে সাহিত্য ওখান থেকে তারা এলিউশন ইউজ করতো। কিন্তু এই রেস্টোরেশন এই দেশে যারা লেখক তারা মূলত একটু রিয়েলিস্টিক নির্ভর হয়ে পড়ে, বা তারা বাস্তব লাইফ নিয়ে লেখালেখি শুরু করে এবং সরাসরি সমাজটা যেরকম ছিল ওই রকম ভাবে তারা রিপ্রেজেন্ট করার প্রচেষ্টা করে।
এটা কিন্তু আরেকটা বৈশিষ্ট্য। থার্ড বলছে দ্য কাপলেট, বের করে নিচ্ছি। হ্যাঁ, and also the couplet. Another thing who is the reader will note with interest in restoration literature is the adoption of the heroic couplet. যে এই যে তার heroic couplet ফর্মটা ইউজ করে তারা তাদের এগুলো লিখতো, কবিতাগুলো লিখতো। heroic couplet কে ওখানে দেখুন ব্র্যাকেটের মধ্যে লেখা আছে heroic couplet means to iambic pentameter lines which rhyme together, মানে যেখানে আয়াম্বিক লাইন থেকে এবং দুই লাইনের একটা স্ট্যান্জা হয়, মানে একটা স্ট্যান্জা দুই লাইনের এবং প্রথম লাইনের সাথে শেষ ওয়ার্ডের সাথে পরের লাইনের শেষ ওয়ার্ডের একটা মিল বা রিদিম থাকে। যেমন হচ্ছে থার্ড ইয়ার হলে আপনারা টেক্সট পাবেন, ওটা হচ্ছে রেপ অফ দ্য ল, ওইটা সম্পূর্ণরূপে এই আই এম হিরোইক কাপলেট ফলো করে লেখা আছে, মানে দুই দুই লাইনের স্ট্যান্জা এবং প্রত্যেকটা স্ট্যান্জা একটা অন্ত মিল আছে বা একটা রিদিম আছে বা একটা রাইম আছে। ওকে, এটাকে বলা হয় হিরোইক কাপলেট। ওই সময় যারা লেখক ছিল তারা এই হিরোইক কাপলেট ইউজ করে তারা লেখালেখি করতো। এরপর বলছে ইমিটেশন অফ দ্য এডিশন গ্রিক অ্যান্ড রোমান রাইটার্স গিভ রেস্ট টু ক্লাসিসিজম, মানে এরপরে যে স্টেজটা আছে ওই এই যে হচ্ছে প্রাচীন গ্রিক আর রোমান যে আমরা সেটাকে বলি ক্লাসিক সাহিত্য, এইগুলো আস্তে আস্তে রিভাইভ হতে শুরু করে। যার মানে সেটা সেই শুরুটা এই রেস্টোরেশন এজ থেকে আস্তে আস্তে শুরু হয়েছিল, মানে এর পরে যেটা একেবারে পরিপূর্ণ ধারায় চলে যায়, বাট ওটা শুরুটা হয় রেস্টোরেশন এজ থেকে আস্তে আস্তে ওই সময় শেষ দিকে আর কি, এই যে শেষ দিকে যারা লেখক তারা গ্রিক আর রোমান সাহিত্য বা তাদের লেখালেখির ধরন স্টাইল এগুলো ফলো করে লেখালেখি শুরু করতে থাকে এবং যেটা কিনা একেবারে সম্পূর্ণ স্টেজে রূপান্তরিত হয় নিও ক্লাসিক্যাল এই যে এইটার পরের স্টেজে। কমেডি অফ ম্যানার্স এন্ড হিরোইক ট্র্যাজেডি বিকাম মেজর ড্রামাটিক জেনরিস, মানে ড্রামা লেখার যে স্টাইল গুলো ছিল বা ফর্ম গুলো ছিল সেগুলোর মধ্যে দুইটা হচ্ছে হিরোইক ট্র্যাজেডি আর একটা হচ্ছে কমেডি অফ ম্যানার্স। এইগুলা তারা মানে এই টাইপের ড্রামা তারা লেখালেখি শুরু করে। এরপর হচ্ছে স্যাটারিক্যাল ভার্স বিকাম পপুলার, লোকজন স্যাটারিক লেখালেখি বা ব্যঙ্গাত্মক লেখালেখি শুরু করে। তো এই বৈশিষ্ট্য গুলাই ছিল রেস্টোরেজের লিটারি ক্যারেক্টারিস্টিক বা সাহিত্যের বৈশিষ্ট্য। এগুলো নিয়ে কি কোনো কোয়েশ্চেন আছে? কোনোটা বুঝতে সমস্যা আছে আপনার দুজনের? না সমান না। নিয়ে আপনার না ভাই, কোনো প্রবলেম নেই। আচ্ছা, এরপরেরটা হচ্ছে মেজর রাইটার্স অফ দিস এজ। ওই এজের বিখ্যাত লেখক ছিল কারা কারা? প্রথম হচ্ছে জন ড্রাইডেন, জন্মগ্রহণ করেছে 1631 সালে, মারা গেছে 17 সালে। হি ওয়াজ দ্য গ্রেটেস্ট রাইটার অফ দিস এজ, সে একজন বিখ্যাত লেখক ছিলেন। হি ওয়াজ বর্ন ইন দ্য ভিলেজ অফ অল্ড উইঙ্কেল, নর্দাম্পটনশায়ার ইন 1630। সে জন্মগ্রহণ করেছে অল্ড উইঙ্কেল, এটা ইম্পর্টেন্ট আছে, স্টেট মনে রাখবেন যে নর্দাম্পটনশায়ার জন্মগ্রহণ করেছিল 1631 সালে। ডিউরিং দিস টাইম ড্রাইডেন হ্যাড বিকাম দ্য বেস্ট লিটারি ম্যান অফ লন্ডন, এবং ওই সময় মানে তার সময় আর কি সে এই আচ্ছা, তো এখানে বলছে যে তার সময়ে মানে ড্রাইডেনের সময়কালে সে লন্ডনের সবচাইতে বেশি ফেমাস ব্যক্তি ছিল বা মানে ফেমাস সাহিত্যিক ছিল। হিজ ওয়ার্কস ডিলস উইথ দ্য বোথ দ্য গুড এন্ড দ্য এভিল টেন্ডেন্সিস অফ দ্য এজ ইন হুইচ হি লিভড। তার লেখালেখির মধ্যে মূলত ভালো খারাপ দুই তার সময় চলমান দিক সবগুলোই তার লেখালেখির মধ্যে ছিল। এগুলো বলছে ওয়ার্কস অফ ড্রাইডেন, মানে তার সাহিত্য কর্মগুলো ছিল কি প্রথমত পয়েমস। দ্য বেস্ট নোন অফ হিজ পয়েমস ইজ অ্যাবজর্ব নেগেটিভ, এটা থার্ড ইয়ার আছে। অ্যাবজর্ব নেগেটিভ একটা স্যাটারিক লেখা, একটা পলিটিক্যাল স্যাটার। এইটা হচ্ছে তার অন্যতম একটা বিখ্যাত লেখা, বলা যায় জন ড্রাইডেনের মাস্টারপিস হচ্ছে এইটা। এরপর হচ্ছে আলেকজান্ডার ফিস্ট, এটা তার একটা লেখা, শোজ দ্য বেস্ট এক্সপ্রেশন অফ ড্রাইডেন্স লিটারারি জিনিয়াস, এটা তো আরেকটা লেখার নাম। এরপর হিজ বেস্ট নোন অফ দিস ক্রিটিসিজমস আর দ্য প্রিফেস টু দ্য ফেবলস অফ হেরোইক প্লেস, মানে তার যে সাহিত্য সমালোচনামূলক যে লেখালেখি গুলো সেগুলোর মধ্যে একটা বলছে অফ হিরোইক প্লেস, একটা হচ্ছে ডিসকোর্স অন স্যাটারি, একটা এন্ড এসে অন ড্রামাটিক পয়েজি। তো মূলত এইগুলো হচ্ছে তার বিখ্যাত যে লেখাগুলো। এর মধ্যে হিজ ইনফ্লুয়েন্স অন লিটারেচার, সাহিত্যে তার প্রভাবটা ছিল কিরকম? ড্রাইডেন্স প্লেস অ্যামং দ্য অথর্স ইজ ডিউ পার্টলি ইন হিজ গ্রেট ইনফ্লুয়েন্স দ্য সাকসিডিং এজ অফ ক্লাসিসিজম, মানে মূলত তার যে প্রভাবটা এটা বেশি ছিল হচ্ছে তার পরবর্তী যে এজটা মানে নিও ক্লাসিক্যাল এজটা আসছে ওই এজের লেখকদের উপর। এরপরে সাম নোটেবল ওয়ার্কস অফ ড্রাইডেন, এবং ড্রাইডেনের বেশ কিছু গুরুত্বপূর্ণ স্টাইল মানে লেখালেখির স্টাইল গুলো ছিল কি সাহিত্যকর্মে দ্য এস্টাবলিশমেন্ট অফ দ্য হিরোইক কাপলেট অ্যাজ এ ফ্যাশন ফর স্যাটার, মানে স্যাটারের জন্য এই হিরোইক কাপলেটটা ইউজ করতো। ডেভেলপমেন্ট অফ প্রোজ স্টাইল, সে এই যে প্রোজ গুলা ছিল এই প্রোজের স্টাইলটাতে সে অনেক উন্নতি আনতে সক্ষম হয়েছিল। 3 নম্বরটা বলছে ডেভেলপমেন্ট অফ দ্য আর্ট অফ লিটারি ক্রিটিসিজম ইন ইটস, মানে সাহিত্য সমালোচনা লেখার ক্ষেত্রে সে অনেক এরকম মানে ডেভেলপমেন্ট করছিল বা অনেক উন্নতি সাধন করছিল আগের থেকে। এগুলো হচ্ছে তার মানে কন্ট্রিবিউশন আর কি ইংরেজির সাহিত্যে। এটা কি বুঝতে পারছেন জন ড্রাইডেন সম্পর্কে এটা? ওকে, এরপর হচ্ছে স্যামুয়েল, ফারিয়াল তানে কিছু বলতেছেন? আমি শুনতে পাইনি। না ভাই, কিছু বলিনি। আচ্ছা, এরপর হচ্ছে স্যামুয়েল বাটলার,
উনি জন্মগ্রহণ করেছেন 1612 সালে, মারা গেছেন 1680 সালে। হুডিভ্রাস ইজ ইজ ওয়েল নোন বই, কিন্তু ফ্লিপ কোশ্চেন আছে, হুডিভ্রাস কে লিখছে? স্যামুয়েল বাটলার। এটা তার বিখ্যাত একটা বুক। ইট ইজ প্লেইনলি মডেলড আপন দ্য ডন কুইক্সোট অফ কার্ভেন্টেস। এটা মূলত হচ্ছে এই ডন কুইক্সোট অফ কার্ভেন্টেস এই বইটাকে বা এইটাকে মডেল হিসেবে নিয়ে ওই বইটা লেখা হয়েছে, হুডিভ্রাস। ই ডেসক্রাইব দ্য অ্যাডভেঞ্চার অফ of a fanatical justice of the peace Sir Hudibras and his esquire Ralpho in their endeavor to put down all innocent pleasure। মানে এইখানে কোন ঘটনাগুলো আছে? স্যার হুডিভেরাস এবং তার স্কয়ার বা তার সহকারী ছিল রালফো, এদের যে হাস্যরসাত্মক বা আনন্দ ঘন যে ঘটনাবলী বা ইভেন্ট গুলি, এইগুলা নিয়ে হচ্ছে এই হুডিভেরাস বইটা। এরপর থমাস হবস, উনি হচ্ছে একজন দার্শনিক ছিলেন। থমাস হবস উনি একজন রাষ্ট্রবিজ্ঞানীও ছিলেন। উনি জন্মগ্রহণ করেছিলেন 1528 সালে, মারা গেছে 1679 সালে। দেন বলছে হি ইজ ওয়ান অফ দ্য রাইটার্স দ্যাট পাজল দ্য হিস্টোরিয়ান উইথ আ ডাউট। মানে কি বলছে? হি ইজ ওয়ান অফ দ্য রাইটার দ্যাট পাজল দ্য হিস্টোরিয়ান উইথ আ ডাউট। সে এমন একজন লেখক ছিলেন মূলত যার লেখালেখিতে ওই সময় যারা ঐতিহাসিক ছিল তারা অনেক বেশি সন্দেহের মধ্যে ছিল, মানে তার লেখাগুলো ওই টাইপেরই ছিল। হি ইজ ফেমাস ফর দ্য বুক। সে তার একটা বিখ্যাত, খুব বেশি বিখ্যাত একটা বই আছে, এটার নাম হচ্ছে লেভিয়াথান। এরপরটা বলছে জন লক। এই লেভিয়াথান এটা কিন্তু আপনাদের সেকেন্ড পলিটিক্যাল অর্গানাইজেশন যে একটা সাবজেক্ট আছে না, দ্য পলিটিক্যাল সিস্টেম অফ ইউক্রেনিয়াস, ওটা কিন্তু ইম্পর্টেন্ট আসে কিন্তু কোশ্চেন। লেভিয়াথান যে গ্রন্থ, এটার লেখক এটা হচ্ছে থমাস হবস। এরপরে বলছে জন লক। উনি একজন রাষ্ট্রবিজ্ঞানী ছিলেন এবং দার্শনিক ছিলেন, লেখক ছিলেন। হি ইজ ফেমাস, এমনি জন্মগ্রহণ করেছিলেন 1632 সালে, মারা গেছে 1704 সালে। হি ইজ ফেমাস অ্যাজ দ্য অথর অফ দ্য সিঙ্গেল গ্রেট ফিলোসফিক ওয়ার্ক। সে তার এই দার্শনিক দর্শনমূলক একটা বইয়ের জন্য অনেক বেশি বিখ্যাত, যে দ্য এসে কনসার্নিং হিউম্যান আন্ডারস্ট্যান্ডিং। এটা লেখা হয়েছে 1690 সালে। এইগুলোই হচ্ছে মূলত রেস্টোরেশনের যে মানে সাহিত্য কর্মগুলা বা যারা লেখক ছিলেন তাদের লেখালেখি এবং তাদের লাইফ সম্পর্কে এবং ওই যে ব্যাকগ্রাউন্ডটা ছিল। এটা নিয়ে কি আপনার কোনো কোশ্চেন আছে? ভাই এটা এগুলো পড়ালেন, এগুলো সারা জীবন কে কাজে দিবে? সারা জীবন তো আর আপনার সাহিত্য কোনো কাজে আসবে না, তাই না? এগুলো হচ্ছে আপনার কাজে লাগতে পারে যখন আপনি জবের এক্সামে দিবেন, তখন দেখবেন ইংরেজি সাহিত্য থেকে সাধারণত 10 থেকে 15 মার্ক আসে। তো ওই ক্ষেত্রে আপনি যদি সবগুলো জানতে পারেন আপনার ওটা কাজে আসবে। কি ধরনের? সেখানে তাদের আচ্ছা, বুঝিনি সুমন ভাইয়া। ওই যে কি ধরনের কোশ্চেন করতে পারে ওখানে জবে গেলে এখান থেকে? আচ্ছা, জবের গেলে সাধারণত এই টাইপের কথা, শেক্সপিয়ারের কয়টা যে মানে ড্রামা আছে, 37টা ড্রামা আছে, এবং আপনার তারপরে কোন একটা ড্রামা থেকে লাইন যদি তুলে দিয়ে বলতে পারে যে এই এই লাইনগুলো কোন জায়গা থেকে নেওয়া হয়েছে, বা শেক্সপিয়ার কোন ড্রামা থেকে, অথবা আসতে পারে যে জন কিটসের দুইটা কবিতার নাম লিখো। তো এই টাইপের ড্রামাই হয়। বা আপনি যখন 4th ইয়ারে ভাইবা দিবেন, আপনার ওখানে 4th ইয়ারে 100 মার্কের ভাইবা আছে, হুম। তো তখন আপনাকে এই কোশ্চেন গুলো অবশ্যই জিজ্ঞেস করা হবে। যে আপনাকে প্রথমে বলবে, ফার্স্ট হচ্ছে আপনাকে আপনার 4th ইয়ারে যে 8টা না 9টা টেক্সট আছে, ওই 9টা থেকে যে কোনো একটা সাবজেক্ট চুজ করতে বলবেন আপনার পছন্দের মতো, বা বলবে আপনি কোন এক্সামটা সবচেয়ে ভালো দিয়েছেন, তো শেষে আপনি ওই সাবজেক্টের নাম বললেন। Then ওই সাবজেক্টে আপনাকে কোশ্চেন করা হবে। অনেক সময় আপনাকে মানে ওটা হচ্ছে এই টিচারদের মেন্টালিটির উপর ডিপেন্ড করে। মানে ভাইবা যেরকমটা হয়, কাউকে 10 মিনিট জিজ্ঞেস করে, কাউকে আধা ঘন্টা জিজ্ঞেস করে, কাউকে 1 ঘন্টা জিজ্ঞেস করে, আবার কাউকে 5 মিনিট জিজ্ঞেস করে। এটা হচ্ছে জাস্ট সেই টিচারদের। ও আচ্ছা, তো ফেল করে দেয়। আপনাকে যে সাবজেক্টটা চুজ করছেন ওই সাবজেক্টে আপনাকে কোশ্চেন করা হবে। দেন হচ্ছে আপনি 3rd ইয়ারে, 2nd ইয়ারে, 1st ইয়ার এখান থেকে আপনাকে কোশ্চেন করা হতে পারে। তো এই ক্ষেত্রে দরকার আছে। আচ্ছা ভাই, ভাইভাতে কি কোনো ফেল করে দেয় যে না এ হবে না? না, ফেল করে না। এখন যদি আপনাকে 10টা কোশ্চেন করে যদি একটার উত্তর দিতে না পারেন, তাহলে তাদের একটা নেগেটিভ মার্কিং মানে চলে আসে। ফেল অবশ্য করায় না, কিন্তু হয়তো কম মার্ক দেয়। ও ও তাহলে ঠিক আছে, ফেল এখন করা আপনাকে তো মানে হ্যাঁ, মোটামুটি যেহেতু আপনি 3টা বছর পার করে আসছেন, 4 বছর শেষ করছেন, হ্যাঁ। এখন যদি আপনি মানে 10টা কোশ্চেন করে যদি আপনি 5টার উত্তর না দিতে পারেন, তাহলে আপনি কি শিখছেন? এটা তো তাদের কোশ্চেন আসতেই পারে, তাই না? হুম, সেটাও কোশ্চেন আসতে হবে। আচ্ছা, আছে কি রেজিস্ট্রেশন এই মানে আরেকটাই শুরু করবো নাকি এটুকু রাখবো? আচ্ছা দিয়ে ভাই এইটুকুই রাখেন। আচ্ছা, তাহলে নেক্সট ক্লাসে আমরা রেজিস্ট্রেশন এই যে এগুলি আছে, শর্ট কোশ্চেন গুলি আছে, আগামীকালকে ওইগুলো পড়াবো না। দেখি কি কি শর্ট কোশ্চেন আছে এখানে। আর ফ্লিপ কোশ্চেনের ছবিগুলো কি আমি দিয়েছিলাম না সুমন ভাইয়া, নাকি দিই নাই? দেন নাই ভাই, আচ্ছা ঠিক আছে, আমি তাহলে দিয়ে ফ্লিপ দেন। কোশ্চেনের ছবিগুলো দিই। আগামীকালকে আমরা এখানকার ফ্লিপ কোশ্চেন, শর্ট কোশ্চেন আর হ্যাঁ এইগুলো পড়বেন। ওকে, ওইটা আমি ছবি তুলে দিচ্ছি। দেন এখন এই দিয়ে দেন দেখি কিরকম। এখন দিচ্ছি, নাহলে মনে থাকবে না।
এটা কি? আচ্ছা, গাইড। ও দিছেন। আমি দিনে এখনো ও আচ্ছা, দেন নাই, ঠিক আছে। এটা আমি দাগিয়ে নিচ্ছি। কাজের কোনো শেষ নেই। Calculate, okay. Comedy of manners. আচ্ছা, আমার কি কমেডি অফ ম্যানার, কমেডি অফ হিউমার পড়ছি, কমেডি অফ ম্যানার এটা পড়া হয় নাই। ওকে, পড়তে হবে কমেডি অফ ম্যানার্স। ঠিক আছে, ঠিক আছে। উইলিয়াম কনগ্রেস, আব্দুল মেকিটক, জন বুনিয়ান, পিলগ্রিম প্রগ্রেস, কনকর্ডা, পুরিপ্রাস, ওয়েচার্লি, দিচ্ছি অনেকগুলো আছে এখানে। কালকে পড়া থাকবে এই ব্রিফ কোশ্চেন গুলো। আমি অবশ্যই ক্লাস সময় এগুলো ই করবেন, জিজ্ঞেস করবেন, আর যার যেটাতে সমস্যা মার্কিং করে রাখিয়েন, এগুলো বুঝিয়ে দেবেন। ওকে, হ্যাঁ ভাই, এটা ভালো কথা। এইটুকুই আর নাই নাকি? এই দেখুন আমি যেগুলো গোল গোল করে দাগ দিয়ে দিয়েছি ওইগুলো হচ্ছে পড়া থাকবে আগামীকালকে। ঠিক আছে। আমি শর্ট কোশ্চেনের ছবি দিয়ে দিই, এগুলো হচ্ছে যদি সময় থাকে তাহলে হ্যাঁ, শর্ট গুলো সেটাই করিয়ে করে দেবেন নেব। যতটা সম্ভব হয়। এখানকার অনেকগুলো শর্ট কোশ্চেন আছে। হুম, অনেক। ভাই এখন তো পড়াচ্ছেন বেশি করে না, পরবর্তীতে তো কমিয়ে দিবেন যখন পরীক্ষার সময় আসবে। হ্যাঁ, এখন তো মোটামুটি যেহেতু আমরা টেক্সট পড়তেছি, যার কারণে একবারে সবগুলো দেখে যাচ্ছি, হুম, যাতে সেটাই। হ্যাঁ, এত লাগবে না তো। মানে পরের বার তো যখন এখন যদি কোশ্চেন এক্সাম হয়ে যায়, মানে এখন যারা সেকেন্ডারি এক্সাম তারা তো ওই কোশ্চেন গুলো বাদ দিয়ে একটা নতুন করে সাজেশন করবো, দেন হচ্ছে ওই অনুযায়ী তখন হচ্ছে উত্তর বানাবে। আপনার শাসন কিন্তু অনেক ভালো আসে ভাই, অনেক কমন আসে। এই ফার্স্ট ইয়ারে অনেক কমন আসছিল। দেখি এখন কি হয়। হুম। আর আচ্ছা, দেখুন সাজেশনটা আমি গ্রুপে দেখলে ছবি দিয়েছি, বলবেন ওখানে ভাই। হচ্ছে কালকে পড়া থাকবে এই যে রেজিস্ট্রেশনের যে ব্রিফ গুলো না, ওই যে গোল গোল করে দাগ হ্যাঁ, দেওয়া ওইগুলা, আর আচ্ছা, শর্ট কোশ্চেন আমি করে দেবেন। ওকে, ঠিক আছে। ঠিক আছে। আচ্ছা ঠিক আছে। ওকে, ঠিক আছে। আল্লাহ হাফেজ।